হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার ভিডিও আপনারা দেখছেন, আমার পাশে আছেন, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আপনাদের আমি চেষ্টা করব সবসময় নতুন কিছু জানানোর। আজকে আমি আপনাদেরকে গ্যাসের টেবিল, যে আপনারা বাড়িতে মার্বেল দিয়ে যে গ্যাসের টেবিল বানান, সেই টেবিলটা কীরকম হবে সেই সম্বন্ধে কিছু বলবো। দেখুন, টেবিলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা টেবিলের ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন, টেবিলের দুই এন্ড, এই যে এন্ডের এখানে দেওয়াল আছে। তো আমি আগে বলে নিই, এই যে টপের যে পাথরটা, টপের পাথরটা কিন্তু 2 ইঞ্চি বেশি বড় থাকবে। আর ভিতরের যে পাথরগুলো আপনারা দেখছেন, এই যে ভিতরের পাথরটা কিন্তু 2 ইঞ্চি ছোট থাকবে। আর একদম ফ্লোরের পাথরটাও কিন্তু 2 ইঞ্চি বেশি বড় থাকবে। আর যে স্ট্যান্ডগুলো, ভিতরের স্ট্যান্ডগুলো কিন্তু 2 ইঞ্চি ছোট থাকবে। আপনার কিন্তু এইভাবেই টেবিলটা বানাতে হবে। তাহলে আমরা যে এই জায়গাটায় আপনার যে টপে যদি আপনি রান্না করার সময় কোনো জল বা কিছু ফেলেন, সেটা আপনার টেবিলের ভেতর আসবে না। আর আমরা যে ডেকোরেশনটা করব, ডেকোরেশনটা কিন্তু প্লাই দিয়ে বা ফাইবার দিয়ে যাই দিয়েই করেন, এই টেবিলের নিচে কিন্তু ঢুকে যাবে, বেশ সুন্দর, সেক্ষেত্রে ফিনিশিংটা সুন্দর লাগবে। আর দেখুন, এখানে এই যে জানলা আছে, জানলার ঠিক পাশে এই যে দেওয়ালের দিকে আপনার দেখুন চিমনির যে আউটলাইনটা, যেখান দিয়ে চিমনির ধোঁয়াটা বেরাবে, সেটা করা আছে ফুটোটা। আপনি কিন্তু জানলার সামনে চিমনির জায়গা করবেন না, তাহলে কিন্তু আপনার চিমনি কাজ করবে না। চিমনিটা কিন্তু সবসময় দেওয়ালের দিকে আপনার সেটিং করতে হবে। আর দেখুন, সিঙ্কের নিচে সিঙ্কের যে ওয়েস্ট পাইপে ফুটোটা করা আছে, এটা দেখুন ফ্লোর থেকে একটু উঁচু করে রাখা আছে, ঠিক আছে, যাতে কোনো কিছু আপনার পোকামাকড় না ঢুকে যায় সিঙ্কের ভেতর। সেই জন্য সিঙ্কের ফ্লোর থেকে একটু উঁচু করে রাখা আছে ওয়েস্ট পাইপের ফুটোটা। আর এই টেবিলটার এন্ডে দেখুন, আপনারা দেখছেন এন্ডে দেওয়াল আছে। আপনার এই এন্ডে যদি দেওয়াল না থাকতো, এই জায়গাটায় যদি দেওয়াল না থাকতো, তাহলে কিন্তু এই যে ভেতরের পাথরটা কিন্তু এই মুখ অবধি টপের পাথরের সমান সমান করতে হতো, ঠিক আছে। এই সমান সমান আপনার, তাহলে এই ভেতরের পাথরটা কিন্তু ছোট করলে চলবে না, তখন এই সমান সমান করতে হবে, টপের পাথরের সমান সমান করতে হবে। তাহলে কিন্তু আপনার যে কিচেনের যে ডেকোরেশন হবে, ডেকোরেশনের এন্ডটা কিন্তু ওই পাথরটার সাথে ঠেকে যাবে, আর কোনো গ্যাপ থাকবে না। এই যে একদম সমান সমান করতে হবে। আর এখানে দেখুন একটা ভুল হয়ে গেছে, স্কার্টিং রেখে দিয়েছে। এই যে আপনারা যে ঘরে স্কার্টিং করেন, স্কার্টিংটা ঢুকিয়ে দিয়েছে। স্কার্টিংটা কিন্তু একটু ছোট করতে হবে, ঠিক আছে। মানে আপনার যেখানটায় ফ্রেমটা, আমরা যেটা ফ্রেম বানাই, প্লাই দিয়েই বানাই আর পিভিসি দিয়েই বানাই, এই ফ্রেমটা কিন্তু আমাদের লাগাতে অসুবিধা হবে। এই যে দেখছেন স্কার্টিংটা উঁচু আছে, স্কার্টিংটা কিন্তু এখানে ঢুকিয়ে দিয়েছে, তাই জন্য এই জায়গাটায় কিন্তু আমাদের অসুবিধা হবে। আপনি যদি বাড়িতে এরকম রাখেন, সেক্ষেত্রে কিন্তু ফাঁকা থাকার চান্স থাকে, জোড়া তাপ্পি মারতে হবে, ঠিক আছে। এইখানেও দেখুন, এই দিকেও এই সোজাসুজি করে নিচে এই যে স্কার্টিংটা উঁচু রেখে দিয়েছে। এই স্কার্টিংটা কিন্তু এখান দিয়ে উঁচু রাখা যাবে না, এখান দিয়ে কেটে রাখতে হবে, বা আপনি এই অবধি শেষ করে দিলেও হবে, ঠিক আছে। তো চলুন, এবার আপনাদের একটা পিভিসি দিয়ে ডেকোরেশন আমরা দেখাচ্ছি, এরকমই মার্বেল টেবিলে করা। চলুন দেখে নেওয়া যাক। দেখুন কত সুন্দর ডেকোরেশন হয়েছে। এটাও কিন্তু পিভিসি দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আপনারা যারা আমাদের কাছ দিয়ে ডেকোরেশন করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করছি না। তো কিছুদিন আগে আসাম দিয়ে এক দাদা আমাদের ফোন করেছিল, তো তার জন্য দুঃখিত যে আমরা অন্য স্টেটের কাজ এখনও শুরু করিনি। তো আমরা মোটামুটি সাউথ বেঙ্গলে কাজ করছি। যারা কাজ করাতে চান, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।